আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বাজিঘর পাখি পালন করছিলাম ছাদে অনেক দিন ধরেই, কিন্তু এই বাজিঘর পাখি পালনের পিছে একটি ঘটনা রয়েছিল। যে ঘটনাটি ঘটেছে আমার সাথে প্রায় আরও 1 বছর আগে। তখন বৃষ্টির মধ্যে একটি পাখি, এই বাজিঘর পাখি আমার এই খাঁচার মধ্যে এসে আটকা পড়ে যায়। তখন আমি কবুতর পালতাম, আর কবুতরের সাথেই, যেহেতু কবুতরের খাঁচাটি খোলা ছিল, আর এই কবুতরের সাথে বাজিঘর পাখি এসে বসেছিল। তো রাতে যখন ছাদে উঠি তখন আমি দেখতে পাই খাঁচার মধ্যে বাজিঘর পাখিটি বসে আছে, আর আমি সাথে সাথে বাজিঘর পাখিটি ধরে নিই। তো ধরার পরে আমি পাখিটিকে নিয়ে নিচে বাসায় চলে আসি, আর একটি খাঁচার মধ্যে সেটা রাইখা দিই। প্রায় 2-3 দিন পরে আমি আরও একটি পাখি নিয়ে আসি, আর যেই পাখিটি আমি ধরেছিলাম ওটি ছিল একটি মেল পাখি, আর সাথে আমি 2 দিন পরে একটি ফিমেল পাখি কিনে জোড়া দিয়ে দিই। প্রায় 2 থেকে 3 মাস পরে আমার এই পাখি জোড়া থেকে প্রথম বাচ্চা আসে, আর এই বাচ্চা আসার পরে থেকে আমার তো পাখির প্রতি একটা আগ্রহ জাগে যে আমি পাখি ইচ্ছা করলেই আরও বাড়াতে পারি, কারণ যেহেতু আমার ছাদে খাঁচা আছে। আর তখন আমি কবুতর মোটামুটি পালা অফ করে দিয়েছি বললেই চলে। আমি কবুতর বিক্রি টিক্রি করে দিয়েছি, খাঁচা পুরোই খালি পড়েছিল। তো আমি আস্তে আস্তে ছাদে আমার পাখিগুলোকে মুভ করানো শুরু করি। আমার 2টা পাখির বাচ্চা হয়েছিল, প্রথমে 4টি, টোটাল হয়ে গেল 6টা পাখি। তো 6টা পাখির মধ্যে আমি 4টা বাচ্চাকে সুন্দর মতো ছাদে নিয়ে আসি, আর এখানে একটা কলোনির মতো তৈরি করি। তো এর মধ্যে পাখিগুলো সুন্দর সেট হয়ে যাচ্ছিল। সেট হওয়ার পরে আমি নিচের যে খাঁচা ছিল তাও উপরে নিয়ে আসলাম। তো দেখতে দেখতে আল্লাহর রহমতে মাশাল্লাহ অনেক পাখি হয়ে গিয়েছে আমার। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে বাজিঘর পাখির নতুন নতুন আপডেট নিয়ে আরও কিছু ভিডিও আপলোড করব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।